দেখছো জায়গাটা কি সুন্দর। এরম জায়গা থাকলে পশু পাখি পাইলা বইরালতাম। শখ কত হে ফুস পাখি বলতো ওটা কবুতর বলতে না মুরগি বলতে না ফুস পাখি ফেলে বই তো একেবারে আমি ফালতাম লেগে তোর সমস্যা নাকি? আমি ফালতানি না, তোর কোনো সমস্যা? তবু আমি ফালাম। ফাইলে করে উল্টে গেলবো ফাল ফাল দেখাম না ফাল আমার তো ভালো হতো না আল্লাহর রহমত আমি যে যত্ন করি তুই তো এক গুণ করতে পারতি না যত্ন তুই কি প্রথম ফালতাতে নাকি? পরে সেন শিখছস? এটা কি জানি না নাকি? তো আল্লাহ হইছি রেসলা পাইস না দেখ একটু জায়গাটা ওইটা দেখি কত সুন্দর। বেশি দূরে যাইস না হারাই যাবে এবার তোর মতন নাকি যে আড়াই দেয় এমনি? যে বা কইতেছস তুই মনে সব চিনস চিনে উল্টে গেলাস এর আগে তারও আইসস মনে চিনস সব কিছু হ চিনি, তোর কোনো সমস্যা? সব জায়গা দিকে হরমি হরস